ফেন্সি পিজনে ডিম বাচ্চা করতে প্রবলেম হয়। এখানে দেখতে পাচ্ছেন ছেড়ে পালার কারণে কিংয়ের ডিম বাচ্চা নিজেরা করছে। এই পাশে 2 পেয়ার রানিং ড্যানিশ আছে, ডিম বাচ্চার রানিং ভালো করতেছে। একটু বড় স্পেস দেওয়ার কারণে ডিম বাচ্চা এদের করতে ভালো হয়, সুবিধা হয়, ডিম বাচ্চা নিয়মিত পাওয়া যায়। হোয়াইট ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ ডিম বাচ্চা করতেছে। এই পাশে দেখতে পারতেছেন আপনারা পাখি আছে, রিং নেকেড পাখি। এগুলো এরকম ছেড়ে পারলে আপনার ডিম বাচ্চা ভালো হয়। রিং নেকেড পাখি এরকমভাবে দিলে দেখা যাচ্ছে আপনার ফিডব্যাকটা একটু বেটার আসে, ভালো আসে। খাঁচায় ওরকমভাবে ডিম বাচ্চা পাওয়া যায় না, তুলনামূলকভাবে দেখা যাচ্ছে অনেক টাফ হয়ে যায়। এই পাশে কিছু ফেন্সি মুরগি আছে, আর হচ্ছে ফার্মি মুরগি আছে নিচে। আর একটা বাচ্চা একটু সমস্যা, এটা একটু হিটে দেওয়া হয়েছে। এই পাশে আপনার কবুতরের রুম আছে, কবুতরের আপনার খাঁচায় যেগুলো ছিল, এই পাশেও সব খাঁচাই ছিল, সব করা হয়েছে। এই পাশেও খাঁচা ছিল, খাঁচাগুলো সব বাইর করে নিয়ে এই পাশে নতুন করে আপনার বক্স সিস্টেম করে দেওয়া হয়েছে। এই পাশেও আপনার বড় যে ধরনের পিজন আছে এগুলো বের করে দিলে দেখা যাচ্ছে ডিম বাচ্চা ভালো পাওয়া যাবে। এখানে এক পেয়ার টেডির বাচ্চা। আপনাদের যে ধরনের মনে করেন বড় যে জাতের পিজনগুলো আছে এগুলোর ডিম বাচ্চা করতে খুব প্রবলেম হয়, নিয়মিত ডিম বাচ্চাও পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে একটু বড় স্পেস দিয়ে যদি একটু বক্স আকারে করে দিতে পারেন, উড়াউড়ি করতে পারবে ভিতরে, ব্রিডিংটা ভালোভাবে হবে, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ডিম বাচ্চা ভালো পাবেন, ভালো একটা প্রফিট পাওয়ার আশা আছে। এগুলো সব রানিং পিজন, আপনার ডিম বাচ্চা রানিং। এগুলো টেডি আছে এখানে কয়েক পেয়ার, এগুলো সব ইম্পোর্টেড টেডি পেয়ার। আলহামদুলিল্লাহ সব ভালো আছে। এই খেঁচাগুলো সব বাইরে বের করে ওই পাশে নতুন সেট আপ রেডি করা হচ্ছে। ছেড়ে পালার কারণে দেখা যাচ্ছে ভিটামিন, তারপরে রোগ ব্যাধি কম হয়, তারপরে অনেক ঘাটতি পূরণ হয়ে যায়, যে কারণে আপনার শরীরের হেলথও ভালো থাকে, ডিম বাচ্চাও ভালো হয়, সব দিক থেকে আপনার একটা ভালো রেজাল্ট আসে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, যদি আপনাদের বড় ফেন্সি আইটেমের পিজন থাকে, ডিম বাচ্চা করতে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে একটু বড় স্পেস দিয়ে ডিম বাচ্চা ভালো পাওয়া যায়। এপাশে আছে রিং নেকেড পাখি, এগুলোরও আপনার ডিম বাচ্চা ব্রিডিং ভালো হওয়ার জন্য একটু ছেড়ে যত বড় স্পেস দিতে পারবেন আপনার দেখা যাচ্ছে ফিডব্যাকটা তত ভালো পাবেন।